আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনার ঈশ্বরদীতে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কামাল ডেইরি ফার্মের ভিতরে। কামাল ডেইরি ফার্মের মধ্যে উন্নত জাতের কিছু গাভী রয়েছে এবং বকনা বাছুর রয়েছে। তো আমাদের আজকের এই পর্বে উন্নত জাতের যে গাভীগুলো আছে সেই গাভীগুলোর দাম সম্পর্কে জানাবো আপনাদেরকে। আপনারা যারা নতুন খামার করতে চান বা পুরাতন খামারিরা আছেন, গরু ক্রয় করতে চান, তারা ভালো মানের গরু চাচ্ছেন, তো সে কারণে আজকে চলে আসলাম এখানে। আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন আর পুরো সময় জুড়ে থাকবো আমি আশরাফুল ইসলাম। দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো কামাল ডেইরি ফার্মের মালিক কামাল চাচার সাথে, যারা এখানে বাণিজ্যিক ভিত্তিতে ডেইরি খামার পরিচালনা করেন এবং এই ডেইরি খামার থেকে উন্নত গাভী এবং বকনা বাছুর বিক্রি করে থাকেন। তো আমাদের এই পর্বে দেখাবো উন্নত জাতের যে গাভীগুলো রয়েছে, তারা এখান থেকে গাভীগুলো বিক্রি করে তার দামগুলো আপনাদেরকে জানাবো। আশা করি আমাদের পুরো ভিডিও দেখবেন। তো কথা বলি চাচার সাথে। চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বেটা কেমন আছেন? আল্লাহ পাক রাখছে ভালো। তো আমরা আজকে আসলাম আপনার এই খামারের মধ্যে যে উন্নত জাতের যে গাভীগুলো আছে সেই গাভীর জাত এবং দাম সম্পর্কে জানবো। হ্যাঁ, তো আপনার এই পাশে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাভী? এটা মুন্ডি। এটা মুন্ডি? হ্যাঁ, এটা মুন্ডি। অনেকে বলে থাকে যে মুন্ডি জাতের নাকি কোনো গাভী হয় না। না, এটা আমাদের দেশে এখন মুন্ডি জাতে এর গাভী আসে। এটা অরিজিনাল নিউজিল্যান্ডের মুন্ডি। এটা এর মার দুধের রেকর্ড ছিল বহুত, প্রায় 40-45। এটা 4 দাঁত। এটা প্রথম বিন। কতদিন হলো? আমাদের এখানে মেলা দিন হলে আছে। আমাদের এখানে এটা ফার্মে মেলা দিন হলে আছে। এটা 8.5 মাস চলছে, এখনো দেরি আছে আর কি। 8.5 মাস বাচ্চা দিবে। এটা এখনো মাস দেড়েকের মতন পড়ায়, 1 মাসের ঊর্ধ্ব, 1.5 মাস মতো। এটা দুধ দিবে কেমন? এটা আমরা মনে করছি এটা এই বিনে 30 আসবে, তাহলে এর মার ছিল 45-50-এর উপরে দুধের রেকর্ড। মানে এটা কয়েকটা জেলার ভিতরে এই মন্ডিগুলা যা ভালো আছে তার ভিতরে ভালোর একটা আর কি। আরও দেশে আছে, খালি আমারটাই না, আরও দেশে ভালো মন্ডি আছে, তার ভিতরে ভালোর ভিতরে একটা উন্নত মানের জাতের। দাম চাচ্ছেন কত টাকা? এটা 4 লাখের উপরে যেতে হবে। 4 লক্ষ টাকার উপরে? 4 লক্ষ টাকার উপরে। এত দাম হওয়ার কারণ? এত দাম হলে এর গায়ে মাংসই আছে হচ্ছে 12-13-14 মন। 12 থেকে 14? হ্যাঁ, 12 মনের তো নিচে আসবেই না কো। হ্যাঁ, এই জন্যে এটা অত্যন্ত দুধের গরু। নিচের ভ্যানগুলা এটা মোটা, এটা গরু পাও আর ভ্যান মোটা। এর মার খুব রেকর্ড ভালো, পরে 50-এর কাছে ছিল, অথচ এর মার রেকর্ড অনুপাতে আমরা আশা করছি যে এই বিনে 30-এর কাছে যাবে দুধ। পরে দুধ আবার কমে আসবে না তো? না, এটা কম। এই মুন্ডি করে দুধ কম হয় না, যার কাছেই যাক মুন্ডি করে দুধ কম হয় না। যদি ভালো মুন্ডি হয় তাহলে মুন্ডির দুধ কম হবে না। এই পাশে এটা মুন্ডি। আচ্ছা, এটার বয়স কয় দাঁত? এটার বয়স 4 দাঁত। 4 দাঁত। এটা প্রথম বাচ্চা। আচ্ছা, এটা কতদিন হলো প্রেগন্যান্ট? এটা 8 মাসে চলছে। 8 মাস। এটা এখনো 2 মাস। এটা এখনো 2 মাস। আচ্ছা, এটা দুধ দিবে কেমন আশা করেন? এটা দুধ দিবে হয়তো প্রথম দিন হয়তো 20-22। 20-22। দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম হচ্ছে যাতে হবে হচ্ছে আপনার 2.5 লাখের উপরে। কত টাকা? 2.5 লাখ টাকার মতো? 2.5 লাখের উপরে, 2.5 লাখ মতন। এই গাভীটা কোন জাত? এটা ফ্রিজিয়ান। হ্যাঁ। কত পার্সেন্টেজ? অস্ট্রেলিয়া করস আছে আর কি। অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা 75-80-এর ভিতরে আছে। আচ্ছা, এটার বয়স কয় দাঁত? এটা 4 দাঁত। এটা কি প্রথম বাচ্চা? এটা প্রথম বাচ্চা। এটা দুধ দিবে কেমন আশা করেন? এটা এখানে 15-16-17 দিবে। এটার মার রেকর্ড কি আপনারা জানেন? এর মার রেকর্ড 20-22। এটা ফার্মের গরু। হ্যাঁ, 20-22। জি। এটা দিবে 15-16। হ্যাঁ। দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম কত? 1,70,80। 1,70,80। যে দামটা বিক্রি করবেন এই দামটা একটু কম বেশি হয়, মানে দামাদারি করি নাই তো, কাস্টমার হলে পরে একটু কম বেশি হয়ে যায় আর কি। আমরা চালেই সেটা থাকে না, একটু কম বেশি হয়ে যায়। এটা 8 দাঁত। এটা উলানটা বেশ বড়। হ্যাঁ, এটা উলান বড়। এটা 8 দাঁত। এটা 6 দাঁতই ছিল, কানি ভেঙে উঠছে আর কি। এটা 4 দাঁত। 8 দাঁত মানে 6 দাঁতের দিন বাড়াই। কত নম্বর বাচ্চা দিবে? এটা আগে 2টা দিছে, এটা 3য় বাচ্চা দিবে। 3য় বাচ্চা? 8 দাঁত হলে কিন্তু 4র্থ বাচ্চা হয়ে যায় না? 3টাই হয়ে যায় আর কি। এটা 3টাই হয়ে যায়। হ্যাঁ। আচ্ছা, এটা কি এখন প্রেগন্যান্ট আছে? এটা প্রেগন্যান্ট। কতদিনের? এটা 8.5 মাস।
8.5 মাস। এটা দুধ বিগত বিয়ানে কত লিটার করে পাইছে? আমি 22 পর্যন্ত পাইছি এ পর্যন্ত, উপরে 22-23 পাইছি। 22-23। হ্যাঁ। এবার কেমন দিবে আসলে? এবারে 16-17 দিবে আর কি। এটা বয়সের গরু তো 16-17-18 ভিতর থাকবে। 3 বাচ্চা হয়ে গেছে? হ্যাঁ, 3 বাচ্চা হয়ে গেছে। এর দাম যাচ্ছেন কত টাকা? এটার দাম চাচ্ছে, এটা চা দাম 2,10,000, এটা কম বেশি হবে আর কি। এটা বড় মাপের গরু তো। 2,10,000। হ্যাঁ আচ্ছা, এই যে এটা কোন জাতের? এটা উলান মোটামুটি বড়। হ্যাঁ, এটা খুব ভালো গরু। এটা 6 দাঁত, এটা দ্বিতীয় বিন। এটা গামা জাতীয় গরু, গাই আর কি। কোন জাতের এটা? এটা হচ্ছে নিউজিল্যান্ডেরই একটা বড় ধরনের জাত আর কি। হ্যাঁ, এটা ফিজিয়ান হলিস্টান ফিজিয়ান। এটার জাতি হচ্ছে রেড কাউ বলা হয়। এটা রেড কাউ, দেন সুটের দিকে সুলভ, মাজার দিকেও সুলভ, উঁচা একটু। রেড কাউ যাক বলা হয়, যেটা আর্মি ক্যান্টনমেন্টে যে গরুগুলা ওনারা নিয়ে আসছিল অস্ট্রেলিয়ায় থেকে, সেই গরু। বয়স কত? 4 দাঁত? না, এটা 6 দাঁত। 6 দাঁত, দ্বিতীয়। এটার বয়স কত? এটার বয়স ধরেন, এটা এখন দ্বিতীয় বিন হবে আর কি। এটার বয়স এখন ধরেন প্রথম একটা বিন দিছে হয়তো হচ্ছে আপনার 2 বছরের মাথায়। এটা এখন বয়স আছে, এটা হিসাব করা হয়নি। তো এটা দ্বিতীয় বিনের গরু আর কি। প্রথম বিনে আমরা দুধ পাইছি এর প্রায় 18-20-এর নিচে একটু। এই বিনে আর কি আশা করছি বেশি হবে, যেহেতু এটা খুব ভালো বিডের গরু আর কি। আচ্ছা, এর দাম যাচ্ছে কত টাকা? হ্যাঁ, তা আমরা 2.5 লাখ টাকা নিচে বেচবো না এটা। 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছে? 2.5 লক্ষ টাকা। আচ্ছা, এটা তো একদম সাদা। এটা কি? এটা রানী শঙ্কর। রানী শঙ্কর। রানী শঙ্কর। শরীরের মধ্যে এগুলা ওই শোলের ভিতরে ওইগুলা হয়তো ইয়া বাড়াইছিল আর কি, এক ধরনের অ্যালার্জি তিনি বাড়াইছিল আর কি। এটার বয়স কয় দাঁত? এটা বয়স এটা দাঁত সারি গেছে আর কি। এটা 3 নাম্বার বিন আর কি। 3 নম্বর। এটা কি এটার বাছুর? এটার বাছুর, 60 বাছুর। কতদিন হলো এটা হইলো? এটা হচ্ছে 15-16 দিন। দুধ পাচ্ছেন কত লিটার? এটা সকালে 10 পাচ্ছে, সকালে 2 বেলা 15। 2 বেলা 15 লিটার পাচ্ছেন? হ্যাঁ, 2 বেলা 15, সকালেই 10 হয় একটা। দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম 1,60,65,000। 1,60,65,000। হ্যাঁ। এটা কোন জাতের? এটা একটু এটা অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া। হ্যাঁ আমার দেশীয় গরু। হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম গাব আর কি। প্রথম গাব? হ্যাঁ। তিন হলো গাব এসেছে। এটা 8 মাসে চলছে। আপনি এখানে মোটামুটি সবগুলো 8 মাস? 8 মাস, 8.5 মাস। আমরা গরু তৈরি করি, তারপরে বেশি তো। দিবে কেমন আশা করেন? এটা 15-18 হবে প্রথম দিন। 15 থেকে 18। এর মার্কেটের রেকর্ড 25 এর মধ্যে। হ্যাঁ। আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম 1,75,000 মতো। 1,75,000। 1 লক্ষ। আচ্ছা, এই পাশে এটা কোন জায়গা? এটা হলিস্টান ফিজিয়ান। হলিস্টাইন ফ্রিজিয়ান। একটা আছে শুধু ফ্রিজিয়ান। হ্যাঁ। ভালো কোনটা বেশি? ফিজিয়ান 2 রকমের। একটা নিউজিল্যান্ডের তিনি ফিজিয়ান তৈরি হয়, একটা হলিস্টান তিনি হয়, একটা জার্মানি তিনি হয়। ফিজিয়ান গরু 3 রকম জাতের গরু হয় আর কি। একটা অস্ট্রেলিয়া, হলিস্টান আর নিউজিল্যান্ড একই। জার্মানিটাও ভালো, জার্মানির ভিতরে একটু লাল আসি যায়। আচ্ছা, এটার বাচ্চা কি এটা? না, এটার বাচ্চা অন্য, আমার ওই ভিতরে আছে সেই বাচ্চা। এটা গাব। কতদিনের গাব? এটা 8 মাস, 8 মাসেরও নিচে আছে। 8 মাসের নিচে? হ্যাঁ, 7 মাস। প্রথম বিয়ান? হ্যাঁ, এটা প্রথম বিন, 2 দাঁত। দাম চাচ্ছেন কত টাকা? এর দাম চাচ্ছি 1,75,000। দুধ দিবে কেমন? এটা প্রথম বিনে 15-16। মার দুধের রেকর্ড? মার দুধের রেকর্ড আসলে, মার দুধের রেকর্ড মেলা। এটা কেবলকে বাচ্চা করতো, মার পরে 25-26 ছিল। এটাও যদি আপনার বয়স হয় তাহলে এটা তো এটা দ্বিতীয় বিনে 25-26 হয়, প্রথম বিনে 15-16 আসবে। 15-16 আসবে। আচ্ছা, এটা কোন জাতের গাভী? এটা অস্ট্রেলিয়া, পিওর অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার? হ্যাঁ, অস্ট্রেলিয়া। আচ্ছা, এটার বয়স কত? এটা বয়স হচ্ছে 6 দাঁত, দ্বিতীয় বিন। দ্বিতীয় বিয়ান। উলানটা এত বড় হওয়ার কারণটা? বুলানটা, এটা দুধের অংশ খুবই ভালো। এটা প্রথম বিনে পরে 20 পাইছে। হয়তো মানুষ বিশ্বাস করবে না যে প্রথম বিনে 20, এর মার ছিল 27-28। অস্ট্রেলিয়ার যে অরিজিনাল জাত, সেটাই হচ্ছে এই জাত। আচ্ছা, এটা এখন তো প্রেগনেন্ট? কতদিন হলো প্রেগনেন্ট? এই প্রেগনেন্টটা বিয়ে যাবে, আর হয়তো 10 দিন লাগবে। 8-10 দিনের ভিতর বিয়ে যাবে। 10 দিন। এটা এখন দুধ দিবে কেমন আশা করেন? এটা আশা করছি 20-এর উপরে, আল্লাহর রহমতে। 20-এর উপরে? হ্যাঁ, 20-এর। দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম চাচ্ছি 2,10,000। 2,10,000। চাচা, আমরা তো আপনার গাভীর দাম সম্পর্কে জানলাম। এখন আমার ভিডিও দেখে যদি কোনো
ভাইয়েরা আসে গরু ক্রয় করার জন্য তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই কম রাখবেন এবং দুধের পরিমাণটা যাতে মিল হয়, কারণ আমাদের ভিডিও দেখে অনেকের প্রতারিত হচ্ছে, কারণ সে দায়ভারটা আমাদের নিতে হচ্ছে। এখন অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে যে আপনাদের ভিডিও দেখে আমরা গরু ক্রয় করছি কিন্তু দুধ বলছে 25 লিটার, আমরা আনছি 7 থেকে 8 লিটার। এরকম যদি হয় তাহলে কিন্তু মানে খামারি একদম ধ্বংস হয়ে যাবে, বুঝছেন? কারণ এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেকটা যারা গরু আপনারা বিক্রি করেন এই বিষয়টা মাথায় রাখলে তাদের জন্য সুবিধা হয়। এর কামাল ডেইরি ফার্ম এটা খুব সুনামধন্য ফার্ম। আমরা যাদেরকে গরু ইতিপূর্বে দিছি এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার গরুর কোনো রকম কমপ্লেন আসেনি কো। এখন ফরিদপুর থেকে একটা ভদ্রলোক হিন্দু ছেলে উনি গরু নিতে আসছে, এর আগে আমাকে 2 বার গরু নিয়ে নিছে। তারপরে ওই শেখ ফরিদ উনি আমার এখান থেকে গরু নিছে, সাহারা গ্রুপের মালিক গ্যাস পাম্প এই ভেড়ামারা, উনি অন্য জায়গায় গরু কিনি একটু ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমার থেকে 8টা গরু নিচ্ছে। আল্লাহর রহমতে সেই গরুগুলো ভালো দিছি। তারপর বিদেশে ছেলেরা আমার এখান থেকে গরু নিছে, বহুত গরু দান করছে। গরু আমার আমার অ্যাকাউন্টে ওনারা আগেই টাকা লাগা দিছে। আমার এই ফার্মে বকনের আমার আরেকটা ফার্ম আছে, সেই বকনের সেটে টেনে না দেখে একটা বাছুর নিছে 95,000 টাকা দিই, সেটা হচ্ছে টাকা দিয়ে দিছে। আর আজকে 20,000 পাওনি হাজার দিবে আসেইনি। আরও 2টা বাছুর নিছে, আরেকটা ছেলে বাছুর নিছে। আচ্ছা যাক, এইগুলো আমার ফার্মে থেকে প্রচুর গরু গেছে। আল্লাহর রহমতে আমাদের এখানে প্রতারিত নাই। আসবে গরু দেখবে, শুনবে, বুঝবে আমার এখানে নিতে হবে তা না। আমার এখান থেকে দেখি দুধে মিল যদি হয়ে যায় তাহলে উনি নিলে পারে উনি অসুবিধা ওর গাবো অনেক আমার প্রেগনেন্ট আছে। আমার এই যে মন্ডি গরুগুলা খুব দামি দামি মন্ডি ভালো আছে, এগুলা যাদের দিছি ওই বরিশালে দিছিলাম শাহিন সাহেব, উনারে দুধের আল্লাহর মধ্যে ঠিক আছে, ওনারা আমার কোনো কমপ্লেন নেই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।